iTech স্কিলের আপডেট পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করুন। হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিকটা হচ্ছে অডিও ব্যাকগ্রাউন্ড নয়েজ নিয়ে। ব্যাকগ্রাউন্ড নয়েজটা কেন হয়? আপনার কম্পিউটারের প্রসেসর এবং কম্পিউটারের ফ্যান থেকে নয়েজটা আসে। এই নয়েজটা আপনি রিমুভ করতে পারেন শুধু এক সফটওয়্যার দিয়ে। সফটওয়্যারটার নাম হচ্ছে অডাসিটি। অডাসিটি একটা ওপেন সোর্স এবং অনেক হালকা একটা সফটওয়্যার। অডাসিটির ডাউনলোড লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। অডাসিটি ওপেন করলাম, এগুলো হচ্ছে নয়েজ। Hello guys, I am audiophile with background noise. আপনি যে নয়েজটা রিমুভ করতে চাইতেছেন ওই জায়গা থেকে নয়েজ এর একটা স্যাম্পল কালেকশন করার জন্য নয়েজ এর ওই জায়গায় সিলেক্ট করলাম। দেন ইফেক্ট মেনুতে গিয়ে নয়েজ রিডাকশনে ক্লিক করলাম। দেন গেট প্রোফাইলে ক্লিক করলাম। এখন ফুল অডিও সিলেক্ট করে ইফেক্টে গিয়ে নয়েজ রিডাকশনে গিয়ে নয়েজ রিডাকশন 12, সেন্সিটিভিটি 6 এবং ফ্রিকোয়েন্সি স্মুথিং 0 রেডিও বাটনে রিডিউসে রাখবেন। ওকে করলাম, ডান। দেখুন নয়েজ অনেক কমে গেছে। Hello guys, I am audiophile with background noise. এখন একটু নয়েজ আছে, সো আমি সেম কাজটা আবার করলাম। Hello guys, I am audiophile with background noise. বাট বলে আপনার ভয়েসের স্যাম্পল নেবেন না। যদি নেন তাহলে আপনার ভয়েস রিমুভ হয়ে যাবে। আশা করি এই ভিডিওটা আপনাদের কাজে আসবে। ভিডিওটা আপনার ভালো লাগলে প্লিজ লাইক করুন এবং কমেন্ট করে জানান আপনার ভিডিওটা কেমন লেগেছে। আর অডিও নিয়ে কোনো প্রবলেম থাকলে প্লিজ কমেন্ট করে জানান। ধন্যবাদ।